আসসালামু আলাইকুম, আমার নাম আবরার হাসান তাসির। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের সবগুলো কবিতা আবৃত্তি করে শোনাবো। তাহলে বন্ধুরা চলো শুরু করি। কবিতার নাম পাখির গান। কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। পাখি চলে পাখি চলে, কোকিল তোলে আগুন চলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে ছাড়া, ময়রা মদি চক্ষু মদি, কাটায় বসে ধুলছে কষে, দুধের চাছি ছুটছে বসি, উঠছে কত ফনফনিয়ে, আসছে কারা হনহনিয়ে, হাটের শেষে রুক্ষ বিষে, ঠিক দুপুরে ছায় হাতুড়ে, কুকুরগুলো শুকছে দুলো, ঢুকছে কেহ ক্লান্ত দেহ, গদকা ফরিন লাফিয়ে ফলে, মাঠের দিকে সূর্য ধরলে, পালকি চলে রে অঙ্ক ডলে রে, আর দেরি কত আরো কত দূর। কবিতার নাম মুক্তির ছড়া। কবির নাম সানাউল হক। আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলাদেশ, সবুজ সোনালি ফিরোজা রূপালি রূপার মৃত শেষ, আমি তো মরেছি যতবার যায় মরা, নবীন জাতি তোমাকে শোনাই ছড়া, এদেশ আমার এদেশ তোমার সবই শেষ মুজিবের, হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের। কবিতার নাম নেমন্তন্ন। কবির নাম অন্নদা শঙ্কর রায়। যাচ্ছে কোথা চাঙ্গলি পোথা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে সাপ, কে খেতে চাও ছানার বলাও, শিকিয়ার ছড় পড়িয়ার আখিয়ায়েস রাভি পায়েস, এই কবলি ক্ষীর খতলি, বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। কবিতার নাম আবল তাবল। কবির নাম সুকুমার রায়। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকায় আমাইকে, আজকে আমার মনের মাঝে ঠাই থোপা থোপ তবলো বাজে, রাত খটাখট খেচাং ঘেট, কথায় কাটে কথার প্যাচ, খুলিয়ে এলো ঘুমের ঘুর, গানের পালা সাঙ্গমূর। কবিতার নাম মোদের বাংলা ভাষা। কবির নাম সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ কামার কুমার দিলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা, বিদেশ সূত্রে বিজাতীয় নানা কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি, যারা আছেন সামনে আছো গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা, ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলে ছেলে, তাদের রক্ত পিছল পদে এবার যেন মুক্তি মিলে, সহজ ছলন বাংলা ভাষা সব মানুষের মিঠাকাশা।
কবিতার নাম কাসলা দিটি, কবির নাম যোগেন্দ্র মোহন মাগচি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শুনুক বলা, কাসলা দিদি কই, পুকুর ধারে লেবুর তোলে ঠোকায় ঠোকায় জুনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাসলা দিদি কই, সেদিন হতে দিদির শিয়ার কেনই বাংলা ডাকো, দিদির কথায় আজল দিয়ে ভক্তি কেন থাকো, খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওগুর থেকে কেন মার দিদি আসে না কো, আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে, কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যোগি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে, আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে, ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মার আসনি মা পুকুর থেকে আনবি তখন জল, ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিতে লুকিয়ে থাকে, বিষ্ণা তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল, দিদি এসে শুনবে যখন বলবে কি মামল, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাসলা দিদি কই, বেড়াল ধারে পুকুর পাড়ে ঝিঝি তাকে ছোপে ঝাড়ে, লেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, রাত হলো যে মাগো আমার কাসলা দিদি কই। কবিতার নাম মা, কবির নাম কাজী নজরুল ইসলাম। যেখানে তে দেখি যাহা মায়ের মতো তাহা, একটি কথায় এত সুদা পিসা নাই, মায়ের মতন এত আদর সহাস্য তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পলাল, মায়ের শীতল কোলে সকল যাতন ভুলে, কত না সোহাগ মাতা ভক্তি ভরাল, যখন জরম নিনু কত অসহায় জিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাদ, চাহনি ফিরিত শুধু মায়ের পিছু পিছু, পাশ চালা হতে যাবে ঘরে ফিরে যাবো সবে, কত না আদরে কোলে তুমি নেবে মাতা, খাবার ধরিয়ে মুখে শুধাবে কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা, পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত শুলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে, মোর খোকা মুন্নি হীরামানিকের খনি, এমনটি নাই করো শুনে ভোগ ভরে, দিবাদেশে ভাগ না কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে উঠে মা ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। কবিতার নাম বীরপুরুষ, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছ অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মাছরে, দরজা দুটো ইত্যুকু ফক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, ডকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘড়িয়ে আসে, সন্ধে হলো সূর্য নামে বাটে, এলেম যেন জোড়া দেখির মাতে, দুধু করে যেদিক পানিয়ে যায় কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই
ভয় পেয়েছ? ছেলেম কথা আমি বলছি, ভয় করো না মাকু। ওই দেখা যায় মরা নদী সুতা। আমরা কোথায় যাচ্ছি কিটা জানে? অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি জানো বললে আমার ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময়? আরে রে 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 রে, ওই যে কারা আসতে ডাকছে রে? তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে? বেড়াগুলো পাশের কত বনে পালকি ছেড়ে কাচ্ছি ছড়ো ঠড়ো। আমি যেন তোমায় বলছি দেখে, আমি আসছি। ভয় কেন মা করো? তুমি বললে যাসনে খোকা উড়ে। আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোরা গেলাম তাদের মাঝে। ঢাল তোলো আর ছন ছড়িয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দিবে কাটা, লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকে সঙ্গে লড়াই করে, ভাবছে কোকা গেলেই খোঁজে মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থিমে। তুমি শুনে পালকি থেকে নেমে তুমি খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে।